কি হলো বাবু? কি হলো? কখন দেবো?
নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি দেশি মুরগি কষা। তো প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিচ্ছি, পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়েছে, চিনি, এলাচ, লবণ, দিলাম তেজপাতা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেবো মশলা। দেবো হলুদ, টমেটো দিয়ে দেবো, জল দেবো, দেবো একটু লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাছটা। ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষা আমার চিকেনটা এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আমাদের মুরগির মাংস হয়ে গেছে, এবার ঢেলে নেবো। দেশি মুরগির কষানো হয়ে গেছে, পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একবার নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন। নমস্কার।
দাঁড়া চলে এসো দি হাত খান এই হচ্ছে দেশি মুরগির মাংস। আহ দারুণ দারুণ।